পাচ্ছি আমি স্নান করে চলে এসেছি ফ্রেশ হয়ে। এক সেকেন্ড, আমি এখন আছি নেভি মুম্বাইতে। তো আমি যাব আজকে একটু ঘুরতে তোমার বেলাপুর ওয়াটারফল দেখতে। তো সেখানে ভিউটা কেমন লাগে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর আমি এখন স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি, বাইরের ভিউটা একটু দেখাই তোমাদের। ওইদিকে আছে সমুদ্র, এখান থেকে হয়তো ভালো করে বোঝা যাবে না। তো এটা যেহেতু সমুদ্রের সাইড, তো এখান থেকে প্রচণ্ড হাওয়া আসে আমাদের। পুরোটা পাহাড়, পুরোটা এখানে পাহাড় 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 ঘুর। তো চলো আমি রেডি হয়ে নিই, তারপরে দেখা হচ্ছে, বাই। আমরা কোন জায়গায় চলে আসছি ঠিক বুঝতে পারছি না, শুধু পাহাড় পাহাড়, পাহাড়ের ভিতর দিয়ে আবার হাঁটছি। এই যে আমার সাথে পাহাড়ের সাথে আবার জঙ্গলও আছে। ঝর্ণার জল শুয়ে গেছে। আমরা দেখে আসলাম ঝর্ণা না কি বলছে বেলাপুর ওয়াটারফল, কিন্তু এখানে আসে দেখছি জল শুকিয়ে গেছে। কি করা যায়, আর তবু যাবো ভাবছি। তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন। গাইস, অনেকক্ষণ পর একটা জায়গায় পৌঁছালাম। শুধু ফাঁকার পাহাড় চারিদিকে দেখো চারিদিকে দেখো, কি আছে কিছু নাই, শুধু পাহাড়। কি কথা বলে আসছিল আর কোথায় আসলাম, দীপিকা বল কিছু রে। রোদও করছে আবার খুব। এই চলতো এখানে এই বস্তিটা, একটা বস্তি দেখতে পাইছি, এই বস্তিটা থেকে গিয়ে দেখাবো আপনাদেরকে। কোথায় আছি রে, এই কোথায় আছি রে। ও ফুল তুলতে, দেখুন দীপিকা কিভাবে ও এখন ফুল তুলতে ব্যস্ত গেছে। এত রোদ ফুল তুলতে ব্যস্ত গেছে। এই যে পাগলিটা আবার একটা ফুল কোথা থেকে তুলে আনলো ওখান থেকে। চল রে, এবার হাঁটতে হাঁটতে এবার হাঁটতে হাঁটতে আমারও ভরি না পড়ছে না তো, কই ফুলটা পড়ছেও না তো। হ্যাঁ, এই অসাধারণ সেন্ট। এই পাহাড়টা খুব সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর পাহাড়। পেলে আমরা বেলাপুর ওয়াটারফল দেখতে গিয়ে কি যাতা একটা বাজে ব্যাপার হয়ে গিয়েছিল। অ্যাকচুয়ালি আমরা যে ইনফরমেশনে গিয়েছিলাম সেই ইনফরমেশনে গিয়ে দেখি ওখানে ওয়াটারফল পুরো শুকিয়ে গেছে। তো ওয়াটারফল শুকিয়ে যাওয়ার জন্য আমরা ওয়াটারফল দেখতে পাই না, আমাদের চলে আসতে হয় ওখান থেকে ফিরে, কিছু রিলস বানিয়ে চলে আসি। তো পুরো মনটাই খারাপ হয়ে গিয়েছিলো। তো সেখানে তো সেই জন্য আমরা ওখানের ব্লগটাকে শেষ করতে পারিনি। তো সেই জন্য আমাকে রুমে এসে ব্লগটা শেষ করতে হচ্ছে। তো একটা কথা যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটা হলো আমি কন্টিনিউ ব্লগ দিতে বন্ধ করে দিয়েছিলাম। তারও কিছু পার্সোনাল ইস্যু আছে, কারণ আমার পার্সোনাল কিছু কারণের জন্য আমি সেই ব্লগ দিতে বন্ধ করে দিই, আর সেই ব্লগগুলোকে আমাকে ডিলিট করতে হয়। তো এখন থেকে আমি প্রত্যেক দিন একটা নতুন ব্লগ তোমাদের সামনে দেখাবো। তো পাশে থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো দেখো ভিউটা। উফ, কি অ্যামেজিং লাগে এখান থেকে পুরো ভিউটা। যখন কোথাও যাব তো ভালোভাবে ইনফরমেশান নিয়ে তারপরে যাব, তার আগে নয়। তো চলো ব্লগটাকে এখানেই শেষ করি, দেখা হবে পরের ব্লগে, বাই।